ছাড়বো বলে আনলেও বলো দেখি এবার হেভি করে দেয় এই নাম হেভি বলে বললে তবে তো সামনাগুলি রাখবে শিল্প বলে 2 বার সাদা আইতে পারি দেখ 2 বার গোলগাছ সাদা আমরা এটা বড় বড় হয়ে গেছে ভাইয়ের গজল আছে যাবো কবে রবিবার দিন দাম দুটো দাম দাম দিচ্ছে ঘোড়া আসতে বেশি সময় লাগবে